रुको रुको रुको, बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ, थोड़ा बैठ जाओ, थोड़ा बैठ जाओ। ब्रो नेम ऑफ द रोड नामासा डम्बोंग रोड। ये देखो ये नेमे आसते, এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া, ওরে বাবা রে, ওরে সাবাস সাবাস, সেরা সেরা, পুরো মাখন। এইটাই তো চেয়েছিলাম, বরফের পাশ দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে বরফ পড়ে থাকবে, তার উপর দিয়ে আমার নীলিমার আমি এগিয়ে যাব। ও বন্ধুরা কি ছিল এই জায়গাটা, পুরো বরফ, ঝুরঝুরে বরফ, কালকে রাতে এই বরফগুলো পড়েছে, টাটকা বরফ। তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা দেখো। ও কি লাগছে, কি লাগছে, সেরা। লাইফে আর কি চাই, এটুকু না দেখলে আর কি চাই লাইফে। ও মাই গড, এই নিচের দিকটা পুরোটা বরফে জমে আছে। এই দেখো পুরো একদম বরফ লেগে আছে। সেরা, দেখো এরকম মজাটা এই বাইক ট্যুরের মাধ্যমে করে নিলাম, হাঁপিয়ে গিয়েছি। আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে পৌঁছই। বন্ধুরা তোমরা এই আন্টিজির ধাবাতে আসবে, এটা স্টল নাম্বার 41। তোমাদের যে হোটেলটা দেখালাম আমরা, সেই হোটেলেরই এই ওপরে লাচুংয়ে আন্টিদের একটা ছোট ধাবা মতো আছে। তো এখান থেকে তোমরা এসে মোমো, এগ অমলেট, চাই কফি সব কিছু পাবে। এই দেখো এখানে মোমো বানানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালি। তো আমরা ইয়ামথাং ভ্যালিতে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালি, ওপরে স্নো পিক আছে আর ভ্যালিটা খুব সুন্দর। এখানে তোমরা যদি সেপ্টেম্বর অক্টোবরে আসো তো দেখতে পারবে প্রচুর ফুল ফুটে আছে, যেটার জন্য এটা বিখ্যাত। তো এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালি। তো এখানে আসার জন্যই তো, আর এখানকার ছবি তোলার জন্যই তো আমি এত দূর এসেছি। এখান দিয়ে ঝর্ণার জল নেমে চলে আসছে ওপর থেকে, আর সেটা বরফ হয়ে গেছে, এগুলো সব ফ্রোজেন হয়ে গেছে। তো এই দেখো এই হচ্ছে আমাদের 0 পয়েন্ট। रुको रुको रुको, बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ, थोड़ा बैठ जाओ, थोड़ा बैठ जाओ। तो बच्चों दिस इज 0 पॉइंट।
পুরো বরফে ঢাকা। আমি হাঁপাচ্ছি, কারণ তোমরা দেখতে পেলে আমি একজনকে ধরতে গিয়ে আমি নিজেই পড়ে গেলাম, সেও পড়লো, মানে সে পড়লো বলে আমি পড়লাম। এদিকে তাহলে কোনো প্রবলেম নেই, কারণ এদিকে হাওয়া দিচ্ছে না। আর এদিকে পুরোটা দেখো বরফের ঘোরা, পুরো 360 ডিগ্রি, সরি 360 ডিগ্রি একদম বরফের ঘোরা। তো একটু তোমাদেরকে বরফের মধ্যে হেঁটে আমি দেখাচ্ছি। বরফগুলো পুরো হার্ড, সেই জন্য অনেকে পড়ে যাচ্ছে। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব, এবার আমরা লাচুংয়ের দিকে পৌঁছাবো। সো দারুণ 0 পয়েন্ট। তোমাকে কোনো चलिए चलिए। এই হোটেলে এলে এর সাথে দেখা হবে, তাই তো কিউটি? টাটা টাটা। তো আমরা এই হোটেলসটাতে ছিলাম, হোটেল রিভারি। লাচুংয়ে ঢুকতে তোমরা এই হোটেলটা পেয়ে যাবে। এই হোটেলে এসে তোমরা থাকতে পারো, খুব চিপ কস্টের মধ্যে হয়ে যাবে। আমাদের ব্যাকপ্যাক একদম কমপ্লিট। আমরা এবার এখান থেকে ছেড়ে চলে যাব মানগানের উদ্দেশ্যে। তো আওয়ার জার্নি ইজ বিগিনস। ওই দেখো পাহাড়গুলো, বাই পাহাড়।